हेलो एवरीवन, छायापथ हलो विभिन्न धरनेर गैस धूलो धुआ कोटी कोटी नक्षत्र एवं सौरमंडलेर समन्वय जा माध्यकर्षणेर टाने परस्परेर साथे आबद्ध थाके। आकाशगंगा एमोनी एकटी छायापथेर उदाहरण जार मध्ये आमादेर सौरमंडल अवस्थित। आम्रा जे पृथिवीर मध्ये बसबास करी ता एई सौरमंडलेर एकटी क्षुद्रतम अंश। तोमरा जखन एई भिडियोटी देखछो हयतो भाबछो तोमरा एक जायगाय स्थिर हये बसे आछो, किन्तु आमादेर जाना उचित आमादेर पायेर नीचेर पृथिवीटा लाट्टुर मतो निज अक्षेर चारिदिके अनबरत पाक खाच्छे। पृथिवीर साथे आम्राओ घुरे चलेछि महाशून्ये। एबार पृथिवीर आवर्तन सम्पर्के संक्षिप्त धारणा लाभ करा जाक। सूर्यके आम्रा प्रतिदिन पूर्व दिके उदित होते देखी एवं सारा दिन आकाश परिक्रमार पर शेषे अर्थात बिकेल बेलाय सूर्य पश्चिम दिके अस्त जाए। आसले सूर्यर सामने पृथ्वी तार निज अक्षर चारिदिके पश्चिम थेके पूर्व दिके पाक खाए, ताई आपात दृष्टिते सूर्य के उल्टो दिके सरे जेते देखा जाए। सूर्यर एई रकम चलाचल के सूर्यर दैनिक आपात गति बला हय। पृथ्वी निज अक्षर चारिदिके आवर्तन करते करते सूर्यर चारिदिके उपवृत्ताकार कक्षपथे प्रदक्षिण करे। पृथिवीर अक्ष कक्षतलेर संगे 63.5 डिग्री कोण करे एवं उलम्ब तलेर साथे 23.5 डिग्री कोण करे अवस्थान करे। एई अवस्थाय पृथिवी तार अक्षेर चारिदिके पश्चिम थेके पूर्व दिके अविराम पाक खाच्छे। एकेई पृथिवीर आवर्तन गति बले। प्राचीनकाले अनेक दार्शनिक मने करतें पृथिवी एक जायगाय स्थिर हये आछे। सूर्य चाँद बा अन्यान्य ज्योतिष्केर सरे जावा देखे मने हतो पृथिवीर चारिदिके एरा आवर्तन करछे। पोलैंडेर ज्योतिर्विज्ञानी निकोलास कोपार्निकास प्रथम प्रमाण करें पृथिवी नय सूर्यई सौरजगतेर केंद्रे अवस्थान करछे एवं पृथिवी निज अक्षर चारिदिके आवर्तन करते करते सूर्यर चारिदिके परिक्रमण करछे। निज अक्षर चारिदिके एक बार सम्पूर्ण आवर्तन करते पृथिवीर समय लागे 23 घंटा 56 मिनट 4 सेकेंड बा प्राय 24 घंटा, जाके एक दिन धरा हय। पृथिवीर परिधि हलो प्राय 40,000 किलोमीटर जा निरक्षरेखार परिधिओ बटे। तबे निरक्षरेखार प्रकृत परिधि हल 40,075 किलोमीटर। पृथिवीर विभिन्न अक्षरेखाय आवर्तन बेग विभिन्न होये थाके कारण अक्षरेखागुलिर परिधि निरक्षरेखा थेके मेरुर दिके क्रमह्रासमान हय। निरक्षरेखाय पृथिवीर आवर्तन बेग हल घंटाय 1650 किलोमीटर। कर्कटक्रांति ओ मकरक्रांति रेखाय पृथिवीर आवर्तन बेग हल प्रति घंटाय 1550 किलोमीटर। सुमेरुवृत्त बा कुमेरुवृत्त अक्षरेखाय अर्थात 63.5 डिग्री उत्तर एवं दक्षिण अक्षरेखाय पृथिवीर आवर्तन बेग हल प्रति घंटाय 1275 किलोमीटर।
80 ডিগ্রি উত্তর অক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ হল প্রতি ঘন্টায় 830 কিলোমিটার। উত্তর ও দক্ষিণ মেরুতে পৃথিবীর আবর্তন বেগ 0 কিলোমিটার, কারণ অক্ষরেখাগুলির পরিধি উত্তর ও দক্ষিণে কমতে কমতে দুই মেরুদ্বয়ে বিন্দুতে পরিণত হয়েছে। পৃথিবী যখন পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে তখন মনে হয় অন্ধকারে থাকা জায়গাগুলি আলোয় আসছে, আবার আলোকিত অংশগুলি অন্ধকারে চলে যাচ্ছে। পৃথিবীর যে আলোকিত অর্ধাংশ সূর্যের সামনে থাকে তাকে দিন বলে, এবং যে অন্ধকার অংশ সূর্যের বিপরীতে থাকে তাকে রাত বলে। পৃথিবীর আলোকিত অর্ধাংশ এবং অন্ধকার অর্ধাংশের মধ্যবর্তী কাল্পনিক সীমারেখাকে ছায়াবৃত্ত বা শ্যাডো সার্কেল বলে। এটি লাইন অফ ইলুমিনেশন নামেও পরিচিত। সূর্যোদয়ের পূর্বে আকাশে যে হালকা সূর্যের আভা দেখা যায় তাকে উষা বলে। সূর্যাস্তের পর পশ্চিম আকাশে একই প্রকার যে হালকা আলোর ছটা দেখা যায় তাকে গোধূলি বলে। পৃথিবী মহাশূন্যে আবর্তন করছে, অথচ আমরা পৃথিবী থেকে ছিটকে যাচ্ছি না কেন? তার প্রধান কারণ হল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি বা গ্র্যাভিটেশনাল পাওয়ার। পৃথিবী সব কিছুকেই নিজের কেন্দ্রের দিকে টেনে ধরে রেখেছে। প্রাচীনকালে সময় নির্ধারণের জন্য যে ঘড়ি ব্যবহার করা হতো তা হলো সূর্য ঘড়ি। এটি হলো এমন একটি ঘড়ি যা আকাশে সূর্যের আপেক্ষিক অবস্থানের ওপর নির্ভর করে সৃষ্ট সূর্যালোকের দ্বারা দিনের বিভিন্ন অংশের সময় নির্ধারণ করে। সূর্যঘড়িতে একটি দণ্ডের ছায়ার দ্বারা সময় নির্ধারিত হয়। এই ছায়াটি দিনের বিভিন্ন সময় ঘড়ির বিভিন্ন চিহ্নিত অংশের ওপর পড়ে। পৃথিবীর সময় চলে সূর্যের দৈনিক আপাত গতির সঙ্গে তাল রেখে। পৃথিবী নিজ অক্ষের চারিদিকে এক পাক শেষ করে প্রায় 24 ঘন্টায়, অর্থাৎ 24 ঘন্টায় এক দিন ধরা হয়। এক ঘন্টা সময়কে সমান 60টি ভাগে ভাগ করলে এক মিনিট পাওয়া যায়, অর্থাৎ 60 মিনিটে এক ঘন্টা হয়। আবার এক মিনিট সময়কে সমান 60টি ভাগে ভাগ করলে এক সেকেন্ড পাওয়া যায়, অর্থাৎ 60 সেকেন্ডে এক মিনিট হয়। নিরক্ষরেখা অনুযায়ী পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ করা যায়, যথা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ। আবার মূল মধ্যরেখা অনুযায়ী পৃথিবীকে আরও দুটি গোলার্ধে ভাগ করা যায়, যথা পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধ। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে এবং পূর্ব গোলার্ধের স্থানগুলি পশ্চিম গোলার্ধের তুলনায় প্রথম সূর্যালোক পায়, অর্থাৎ মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে গেলে সময় এগিয়ে থাকে এবং পশ্চিম দিকে গেলে সময় পিছিয়ে যায়, অর্থাৎ পশ্চিমগামী হলে সময় পশ্চাৎগামী হয় এবং পূর্বগামী হলে সময় অগ্রগামী হয়। এই সমস্যা সমাধানের জন্য মূল মধ্যরেখার ঠিক বিপরীত দিকে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে আন্তর্জাতিক তারিখ রেখা ঠিক করা হয়েছে। এখান থেকেই শুরু হয় নতুন তারিখ। 24 ঘন্টা পরে সেই তারিখ ঘুরে এসে আবার এখানে এসেই শেষ হয়। জাহাজ বা প্লেনে করে এই রেখা পেরিয়ে পশ্চিম গোলার্ধে গেলে একদিন কমিয়ে নিতে হয়, আবার পূর্ব গোলার্ধে গেলে একদিন বাড়িয়ে নিতে হয়। এক্ষেত্রে কিন্তু সময়ের কোনো পরিবর্তন হয় না। এই রেখা অতিক্রম করলে তারিখ বা ডেট পরিবর্তিত হয় বলে একে আন্তর্জাতিক তারিখ রেখা বলে।
পৃথিবীর আবর্তনের সাথে ভারতও পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হয়। এর ফলে অরুণাচল প্রদেশ দিনের প্রথম সূর্যালোক পায়, যেহেতু এটি ভারতের পূর্বতম রাজ্য, এবং গুজরাট দিনের শেষ সূর্যালোক পায়, যেহেতু এটি সবথেকে পশ্চিমে অবস্থিত। দেশের প্রতিটি স্থানে বিভিন্ন সময় সূর্যালোক পায়, কারণ তারা বিভিন্ন দ্রাঘিমায় অবস্থিত। স্থানীয় দ্রাঘিমা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলে। উদাহরণস্বরূপ 89 ডিগ্রি পূর্ব বা কলকাতা 88 ডিগ্রি 30 মিনিট ইস্ট বা পূর্ব। অর্থাৎ একটি দেশে একাধিক স্থানীয় সময় দেখা যায়। একটা দেশে রেল চলাচল এবং অন্যান্য যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটাই সময় না থাকলে অসুবিধা হয়, তাই দেশের মাঝখানের কোনো দ্রাঘিমারেখার স্থানীয় সময়কে সারা দেশের প্রমাণ সময় বলে ধরে নেওয়া হয় এবং ওই দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা বলে। উদাহরণস্বরূপ ভারতের প্রমাণ দ্রাঘিমা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব এবং এই দ্রাঘিমা অনুযায়ী সময়কে ভারতের প্রমাণ সময় বলে। ডিজিটাল ঘড়িতে বা 24 ঘন্টার ঘড়িতে একটি দিনের মধ্যরাত্রিকে 0 আওয়ার্স দেখানো হয়। রাত 12টা থেকে দুপুর 12টার আগে পর্যন্ত সময়কে AM বা অ্যান্টি মেরিডিয়ান বলে এবং দুপুর 12টা থেকে রাত 12টার আগে পর্যন্ত সময়কে PM বা পোস্ট মেরিডিয়ান বলা হয়। থ্যাংক ইউ।